হ্যালো ফ্রেন্ডস, আমি সায়ন্তন আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল টিউবকাস্ট। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুরক্ষিত আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিওটি সম্পূর্ণ একটি নতুন ধরনের ভিডিও হতে চলেছে। মানে নতুন বলবো না, আমার আগের যে চ্যানেলটা ছিল জাস্ট ফর বার্ড, সেখানে আপনারা দেখেছেন হয়তো যে আমি পাখি সম্বন্ধে একটুখানি আপনাদেরকে কিছু বলার চেষ্টা করেছি সেখানে। তো সেটাকে এখন চেঞ্জ করে আমি টিউবকাস্ট করেছি। তো যাই হোক, পাখির সম্বন্ধে আমি বেশি কিছু জানি সেটা বলবো না, আমি অল্প স্বল্প পাখির চর্চা করি, তাই জন্য যেটুকু জানি আমি সেটুকুই বলার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে যা বলছি সেটা আপনারা শুনতে থাকুন। আশা করি আপনাদের অনেক উপকার হবে এবং আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি হাতে কি নিয়ে এসেছি। আপনারা একটু দেখে হয়তো অবাকই হবেন। এটা হচ্ছে লাভ বার্ড, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফিশার, এটাকে ফিশার বলা হয়। লাভ বার্ডের একটা মানে লাভ বার্ডের 3-4 রকমের জাত হয়, তো এটা হচ্ছে তার মধ্যে একটি ফিশার। তো এই পাখিটি আমি নিয়ে এসেছি মোটামুটি 1-1.5 মাস 2 মাস হলো। তো এই পাখিটি আমার কাছে আরেকটাও রয়েছে পেয়ার। তো এটি হচ্ছে মানে ফিমেল পাখি। তো এটার পায়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু মানে কি বলবো, ডিস্টারবেন্স হয়েছে। ডিস্টারবেন্স মিন্স কি করে ডিস্টারবেন্সটা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, বিকজ অনেকে বলছে এটা মশা কামড়ে দিয়েছে, কারণ পাখিদেরকে নাকি লাভবার্ডকে নাকি মশা কামড়ায় এরকম জায়গাতে, এখানে এবং চোখের পাশে। তো একটা ফুসকুড়ির মতন হয়েছে। আবার আমার মনে হচ্ছে যে এটা ওর খাঁচার মধ্যে পা আটকে গিয়ে হয়তো কেটে গেছে, সেটাও হতে পারে। তো আমি ঠিক বলে বোঝাতে পারবো না যে এটা কী হয়েছে না হয়েছে, কারণ দেখিনি যেহেতু। তো আমি এটাকে গত 2 দিন ধরে ট্রিটমেন্ট করার চেষ্টা করছি, তখন হয়তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমি মনে করলাম যে এটাকে আপনাদের সাথে শেয়ার করাটা উচিত এবং আপনাদেরকে দেখানো উচিত। তাই আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি এবং ওকে আমি আর মা মিলে একটু ছোটোখাটোভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করছি। ডক্টর তো নই। তো যাই হোক, আপনাদের আশা করি সেটা উপকারে লাগবে ভবিষ্যতে। যদি আপনাদের পাখির যদি এরকম কিছু হয়ে থাকে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানবেন, আমি অবশ্যই জানাবো। আর আমি যেটুকু জানি আপনাদেরকে অবশ্যই সাহায্য করবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ওষুধটি আমি ব্যবহার করব সেটা হচ্ছে বেটাডাইন। তো বেটাডাইন এটা যে কোনো মেডিসিনের দোকানেই আপনি পেয়ে যাবেন। এটা 105 টাকা আমার দাম নিয়েছে। তো আপনারা বেটাডাইন লিকুইডটা কিনে আনবেন। এটা ফর ওয়াশিং পারপাস, এটাকে তুলো দিয়ে একটু ওয়াশ করে দেবে আমার মা। আপনারা দেখতে থাকুন। আর সাথে যে ওষুধগুলো রয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সাথে রয়েছে আরেকটি ওষুধ, সেটা হচ্ছে টিব্যাক্ট। আপনারা অবশ্যই এই ওষুধটির নাম জেনে থাকবেন, যে কোনো ঘা হলে বা কোনো কিছু অসুবিধা হলে এই ওষুধটি কিন্তু মানুষও লাগায়। এটা কিন্তু একটা অয়েনমেন্ট, একটা মলম। তো এই ওষুধটা আপনি বাজারে পাবেন। এটার দাম 124 টাকা নিয়েছে আমার কাছে। তো এটাও আপনি বাজারে পেয়ে যাবেন। বন্ধুরা, আরেকটি এখানে ক্যাপসুল রয়েছে ডক্সিমাইসিন বলে। তো এই ডক্সিমাইসিনটা আপনি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটা 10টা পাতার দাম 100 টাকা নেবে, মিনস পার পিস 10 টাকা করে। আপনাদেরকে ক্লিয়ারলি আমি দেখাতে পাচ্ছি না এই কারণে, বিকজ পাতাটা ছিঁড়ে গেছে। তো ডক্সিমাইসিনটা আপনি কিন্তু দোকান থেকে নিয়ে আসতে পারেন। তো এই 3টে জিনিস আপনার লাগবে। তো সবার প্রথমে যে জিনিসটা করব, যে ডক্সিমাইসিনটা আমি ওকে জলের সাথে 4 ml 2 থেকে 3 ml জলের মধ্যে 2 ফোঁটা মিলিয়ে আমি কিন্তু ওকে খাওয়াবো। তা দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ডক্সিমাইসিনটা আমি দেখুন ঠিক করে উচ্চারণ করতে পারছি না আমি, যাই হোক। তো এইটা খুব ক্রিটিক্যাল নাম একটা। তো জলের সাথে দেখুন এই ঢাকনার মধ্যে মিলিয়ে আমি কিন্তু ওকে এই ড্রপারে করে ওর মুখের মধ্যে 2 ফোঁটা দেবো। পাখিটি আমার খুব শান্ত, ওই যখন মানে মা খাওয়াচ্ছে ওকে। হয়ে গেছে। তো 2 ফোঁটা কিন্তু ওকে খাইয়ে দেওয়া হলো, এবং 2 ফোঁটা খাওয়ানোর পর কিন্তু এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। তো এই 2 ফোঁটা খাওয়ানোর পর কিন্তু ও একটু ছটফট করবে, বিকজ ওষুধ খেতে কার ভালো লাগে বলুন। বন্ধুরা, এই কি বলে বেটাডাইনটাকে আমি মাকে বললাম যে তুলোয় একটু ভিজিয়ে নিতে। তো তুলোয় এটা ভিজিয়ে নিই। দেখুন একটু লাল লাল দেখতে লাগবে। আপনারা বেটাডাইন ইউজ করেছেন, আর বলার কিছু নেই। তো এই বেটাডাইন দিয়ে কিন্তু ওকে একটুখানি পায়ের ওখানটা ওয়াশ করে দিতে হবে। তো মা এটা করছে। পাখিটা কিন্তু প্রচণ্ড শান্ত টাইপের পাখি, মানে আমারটা। এমনিতে কিন্তু জেনারেলি লাভবার্ড খুব একটা শান্ত হয় না। ওর কিন্তু ব্যথা রয়েছে পায়ের মধ্যে, তাই
ও কিন্তু কামড়াচ্ছে না আমাকে, অবশ্যই কামড়াচ্ছে না। দেখুন পাটা ওর ওয়াশ করার পরে কিন্তু এরকম পজিশনে আসবে, একটু লাল লাল হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আর যে ওষুধটা আপনাদেরকে বললাম, যে ট্যাবলেটটা খাওয়ানোর কথা আমি বললাম, ক্যাপসুলটা সরি, তো সেই ক্যাপসুলটা কিন্তু 5 দিনের একটা অ্যান্টিবায়োটিক কোর্স, 5 দিনে বেশি কিন্তু খাওয়ানো যাবে না। একটু জোরেই এখানে কামড়ে দিল আমাকে, আমি জানি না কেন, তো হয়তো ওর ব্যথা লেগেছে। যাই হোক, ওয়াশ করে দিয়েছে মা, এরপরে দেখি পরবর্তী কি করা যায়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাখিটি কিন্তু শান্ত মতন শুয়ে আছে। দেখুন ব্যথা লাগলে তো সবাই একটুখানি কামড়ায়, কিন্তু সেরকমভাবে কিছু কামড়ায়নি, আমার লাগেনি, কিন্তু পাখিটি কিন্তু আরামে শুয়ে পড়েছে, বিকজ ওর কিন্তু আরাম লাগছে পায়। এবং বেটাডাইনটা লাগানোর পরে কিন্তু অবশ্যই কিন্তু শুকিয়ে নিতে হবে পাটাকে। শুকিয়ে যদি না নেন তাহলে টি ব্যাগ যেটা লাগাবেন আর কি, তো টি ব্যাগটা কিন্তু আপনার ঠিকভাবে বসবে না। তো পাখিকে কিন্তু মোটামুটি এটা লাগানোর 10 মিনিট কিন্তু আপনাকে শুকিয়ে নিতে হবে, তারপরে আপনি টি ব্যাগটা লাগাবেন। দেখুন আমি ফু দিয়ে কীরকমভাবে ওকে ওর পাটা শুকানোর চেষ্টা করছি। ও কিন্তু খুব আরাম পাচ্ছে এবং আরামের চোটে কিন্তু ঘুমিয়েই পড়েছে বলতে পারেন। স্বাভাবিক ব্যাপার, পায়ের মধ্যে একটা ঠান্ডা অনুভূতি হলে কিন্তু ঘুমিয়ে পড়বেই মানুষে কেন, পাখিও ঘুমিয়ে পড়বে, মানুষ বলে ফেললাম। যাই হোক, তো যাই হোক, আপনি এরকমভাবে যদি ট্রিটমেন্টটা করতে পারেন, ওকে ধরে ট্রিটমেন্টটা করাই সবচেয়ে বড় ব্যাপার, কারণ সব পাখি কিন্তু হাতে আসতে চায় না। যদি আসে তাহলে তো খুবই ভালো, এর মতন না হলেও কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু কাপড় দিয়ে ধরতে পারেন, ধরে কিন্তু ওদেরকে এরকম ব্যবস্থা করতে পারেন। তাহলে পরবর্তী স্টেপটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম শান্তভাবে ও শুয়ে আছে আমার হাতের মধ্যে। দেখুন প্রায় ঘুমিয়েই পড়ছে আরামে। বন্ধুরা এই টি ব্যাগ ওষুধটাকে কিন্তু মা লাগিয়ে দিচ্ছে। দেখুন যে জায়গাটায় ওর লেগেছে বা যে জায়গাটায় ওই গুটলির মতো হয়েছে, সেই জায়গাটায় কিন্তু মা লাগিয়ে দিচ্ছে যত্ন সহকারে। তো এইভাবে আপনাদেরকে ট্রিটমেন্টটা করতে হবে এবং 10 মিনিট রাখার পরে ওকে আপনারা নিজের জায়গায় খাঁচায় রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ফু দিয়ে একটু 10 মিনিট শুকিয়ে নেবেন, তাহলে ওর সুবিধা হবে। তো চলুন বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আপনাদের লাভবার্ড সম্বন্ধে যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর কিভাবে কি ট্রিটমেন্ট করতে হবে আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি এরকম পরিস্থিতি আসলে। আর যদি এর বেশিও কিছু আমি জানি তাহলে অবশ্যই আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, টিউবকাস্টের সাথে থাকুন। আর সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা।